বাজেট ফ্রেন্ডলি প্ল্যাটার ট্রাই করার জন্য রোড সাইড কিচেনের মোহাম্মদপুর ব্রাঞ্চ আমার অলওয়েজ প্রেফারেবল। ওখানে সুন্দর সুন্দর ডেকর দেখে ওদের তুফান প্ল্যাটারটা অর্ডার করে নিলাম। তারপর আস্তে আস্তে পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। ওয়েট করতে করতে টেবিল ভর্তি খাবার চলে আসলো। প্রথমে শুরু করলাম মোমো দিয়ে। ফুল চিকেনটা কিন্তু দেখতে যেমন ইয়ামি, খেতেও তেমনই ইয়ামি ছিল। রাইস দিয়ে চিকেন কারিটা খেতে খুব ভালো লাগছিল। ভেজেসগুলোও একদম ক্রিস্পি অ্যান্ড ঝালঝাল ছিল। ওদের প্ল্যাটারের সবগুলো আইটেমই আমার কাছে ভালো লেগেছে। রাইস দিয়ে গ্রিল চিকেন আর এই চিকেন কারিটা খেতে খুব ভালো লাগছিল।